তো হ্যালো বন্ধুরা, এই স্পিকারটা আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম সেল করার জন্য। তো এই স্পিকারটা রিভিউ করে দেখাবো স্পিকারটা কীরকম বাজে। তো এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে আমি গান প্লে করছি। তো দেখো বন্ধুরা ঘরের মধ্যে সাউন্ড টেস্ট করছি, যার জন্য অ্যাম্পলিফায়ারের ভলিউম পুরো দিয়ে বাজাতে পারছি না। তো আর বন্ধুরা কোনো ডিজে নয়, একটা নর্মাল গান দিয়েই সাউন্ড টেস্ট করছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি। খুব যখন